নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই ঘরোয়া রান্নার বাই চৈতালিতে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা অন্যরকম রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পালক চিকেন, যেটাকে আমরা শাক চিকেনও বলি। পালং চিকেন করার জন্য আমি এখানে 250 গ্রাম অবধি চিকেন নিয়েছি উইথ বোন, সেটাকে ম্যারিনেশন করব। তার জন্য আমি কিছুটা শুকনো লঙ্কা কড়াইতে নেড়ে ওটাকে চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছি, আর কস্তুরি মেথিও একটু নেড়ে চেড়ে ওটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর 3-4টে কাঁচা লঙ্কা আমি কুচি করে দিয়েছি, গোলমরিচ দিয়েছি আর সামান্য হলুদ দিয়ে ওটা ম্যারিনেট করে আমি আধ ঘন্টা থেকে 45 মিনিট মতো রেখে দেবো। তারপরে আমি 4টে বড় সাইজের পেঁয়াজ ইউজ করেছি এতে, আর একটা মাঝারি সাইজের টমেটো। আর কড়াইতে পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে নেবো, চপড করে নেবো। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়েছি আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। ওইগুলো ভাজা ভাজা হলে যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো। এগুলো আমি খুব ভালো মতো ভাজা ভাজা করে নেবো। আমি এখনই নুনটা অ্যাড করবো না, নুনটা পরে অ্যাড করবো। আর অন্যদিকে পালং শাকগুলো আমি কেটে ধুয়ে নিচ্ছি ভালো করে। ধুয়ে গরম জলে হালকা একটু ব্লাঞ্চ করে নেবো। গরম জলে হালকা একটু ব্লাঞ্চ করে নিয়ে আমি ওটার সাথে আমি এখানে যখন ব্লাঞ্চ করি তখন আমি ধনেপাতাও দিয়েছি ব্লাঞ্চের জন্য, আর চিনি দিয়েছিলাম আর খাবার সোডা দিয়েছিলাম যাতে রঙটা এক্স্যাক্ট থাকে। ওটা গরম জলের পরে তুলে ঠান্ডা জলে কিছুক্ষণ রেখেছিলাম, কারণ পেস্ট করতে হবে তো সেই জন্য। আর এইদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসার পর আদা রসুনটা দিয়ে খুব ভালো মতো ভাজা ভাজা করে আমি 1 চামচ ধনে, 1/2 চামচ জিরে আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো মতো ওটা কষিয়ে নিয়েছি। তারপরে কষানো হয়ে যাওয়ার পরে আমি চিকেনটা দেখতে পাচ্ছেন অ্যাড করে দিলাম। দিয়ে চিকেনটা দিয়ে মশলাটা আমাকে খুব ভালো মতো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এটা সময় নিয়ে আমি কষিয়ে নেবো। তাতে চিকেন থেকেও একটা জল বেরোবে, তাছাড়া মশলাটার সাথে চিকেনটা খুব ভালো মতো মিশবে। কষে যাওয়ার পর আমি যে টমেটোটা চপ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দেবো যাতে টমেটোটা হালকা সেদ্ধ হয়ে যায়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চিকেন থেকে দেখতে পাচ্ছেন জল বেরিয়ে এসছে। এই জলের মধ্যে চিকেনটা সেদ্ধ হবে খুব ভালো মতো। চিকেনটা সেদ্ধ হয়ে যাওয়ার পর জলটা যখন একটু টেনে আসবে, আমি এখানে 2 চামচ মতো টক দই খুব ভালো মতো ফেটিয়ে রেখেছিলাম। আমার ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে, কারণ কি ফ্লেমটা বেশি বাড়িয়ে দিলে আমার এটা পড়ে যেতে পারে মশলাটা। দই সবসময় লো ফ্লেমে করেই দেওয়াটা উচিত, নাহলে দই ফেটে যাবে। দইটা দিয়ে খুব ভালো মতো এটা আমাকে মিশিয়ে নিতে হবে। রান্নাটা আমি ঢাকা দিয়ে দিয়ে খুব আস্তে আস্তে করব। ফ্লেমটা কখনো লো রাখবো, কখনো মিডিয়াম রাখবো, হাই কখনোই করব না। যখন দেখব খুব ভালো মতো মাংসটা কষে গেছে, তখন যে আমি পালং শাক, ধনেপাতা ভালো মতো ব্লাঞ্চ করে যে বেটে রেখেছিলাম সেটা মিশিয়ে দেবো। সেটা মিশিয়ে দিয়ে আরও একবার খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে রেসিপিটা আবারও করব, কারণ ঢাকা দিলে মাংসটা ভালো মতো সেদ্ধও হবে আর মাংসের মধ্যে পুরো মশলাগুলো ঢুকবে। আর আমার মিক্সিং বোলের মধ্যে যেটুকু পালং শাকটা লেগেছিল সেইটুকু সামান্য জল দিয়ে আমি আবারও ঠিকমতো মিশিয়ে নেব। অনেক সময় নিয়ে এটা আমাকে করতে হবে। আর লাস্টে আমি নুন অ্যাড করব। আপনাদের স্বাদ মতো আপনারা নুন অ্যাড করবেন। আমি আমার স্বাদ মতো নুনটা অ্যাড করেছি। আমি ঢাকা দিয়ে দিয়ে পুরো রান্নাটা করব, যেটা আগে বললাম ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম। ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এটা আপনারা রুটি, লুচি, পরোটার সাথে খুব অনায়াসেই খুব ভালোভাবে খেতে পারবেন। তাহলে রেসিপিটা আমি আজকেই শেষ করছি। দেখা হবে অন্য দিন অন্য একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।